গতি। আস্তে আস্তে ক্যামেরাম্যানের সাথে তুমি গাড়ি চালানো শিখছো না, স্লো চালাই যাবে, স্লো। তোমার তাড়াহুড়ায় লাইট মারলে লুলু হাইপার মার্কেটের পাশে একটা মসজিদ, মসজিদের মিনারগুলো দেখেন, অনেক উঁচা মিনার। আমরা সিগন্যালের মধ্যে দাঁড়িয়েছি। সিগন্যালের কর্নারে এখানে একটা মসজিদ আছে। কোনো এক সময় আমি পায়ে হেঁটে এসে এই মসজিদগুলোর চিত্র নেওয়ার চেষ্টা করব। কি হোটেল হবো না? না না, লইয়ে না একটা লইয়া এদিকে ঢুকলে হইব, নইলে দিক দিয়া তাকে করে আইল। দেখেন, শারজার সুন্দরতার জন্যই আমি এই রাতের ভিডিওটা নেওয়ার উদ্দেশ্য, যে শারজাতে সুন্দরতা, আমরা লাইটের সুন্দরতা আর দিনের হিসাবে কতটুকু পার্থক্য আছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আস্তে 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 রাইটে ওঠো, রাইট দিয়ে উঠে যাও। এটা কোনটা? হ্যাঁ, উঠে যাও। এটা কাবেন না? জানি না। হুম।